নমস্কার, আপনাকে আর আপনার ফ্যামিলিকে আমাদের টিম থেকে হ্যাপি নিউ ইয়ার। আশা করি আপনাদের নতুন বছর খুব ভালো হবে। আর ইলেকট্রিক ভেহিকেল সেক্টরের জন্য নতুন বছরটা ভালো হতে লাগে, কারণ লাস্ট ইয়ারের যে ডেটা, লাস্ট মান্থের যে ডেটা, সেটা শুনে আপনারা চমকে যাবেন। থাকবেন এই ভিডিওতে। ফার্স্ট অফ অল, মাত্র ডিসেম্বর মাসে, এক মাসে টোটাল ইলেকট্রিক ভেহিকেলসের সেলস হচ্ছে 51,280, টু হুইলার, থ্রি হুইলার, ফোর হুইলার সব মিলিয়ে। তার মানে প্রত্যেক দিন, ডিসেম্বরের প্রত্যেক দিন 1700টা ইউনিট বিক্রি হয়েছে। এবার 2022-এ 10 লাখটা ইলেকট্রিক ভেহিকেল বিক্রি হয়েছে। 2021-এর সাথে যদি আপনি তুলনা করেন, এটা হচ্ছে 3 টাইমস বেশি, 3 গুণ বেশি গাড়ি বিক্রি হয়েছে এই 2022-এ। এই 10 লাখের মধ্যে 6,15,000 টাকা গাড়ি হচ্ছে টু হুইলার্স, আর বাকি থ্রি হুইলার, ফোর হুইলার। এবার এই যে 6,15,000 গাড়ি বিক্রি হয়েছে 2022-এ, সেটা যদি কম্পেয়ার করেন 2019-এর সাথে, জাস্ট 3 বছর আগে মাত্র 28,000 ইউনিটস বিক্রি হতো। এইবার 2022-এ 6,15,000 ইউনিট বিক্রি হয়েছে, টু হুইলার্স বিক্রি হয়েছে। আর এই 6,15,000 ইউনিটের মধ্যে মাত্র ওলা কোম্পানি একা 1,08,000 ইউনিটটা বিক্রি করে দিয়েছে। এবার টপ 10 কোম্পানিজের বিষয়ে কথা বলি। 10 নম্বরে আছে বেনলিং, এরা বিক্রি করেছে 12,500 ইউনিট লাস্ট পুরো ইয়ারে। তারপরে এসে যাচ্ছে রিভোল্ট, এদের সেলস ধীরে ধীরে ডাউন হচ্ছে, কারণ এদের নতুন ইনোভেশন, নতুন প্রোডাক্টসের দরকার। এরা বিক্রি করতে পেরেছে মোটামুটি 15,000 ইউনিট। আর সেম পিওর রিভিউ মোটামুটি 15,000 ইউনিট, পিওর রিভিউ আছে 8 নম্বরে। এবার 7 নম্বরে আছে বাজাজ পেট্রোল কোম্পানি। ওরা ওদের চেতক বলে একটা মডেল বিক্রি করে, আর মাত্র সেই একটা মডেল বিক্রি করেই এরা মোটামুটি 25,000 ইউনিট বিক্রি করেছে লাস্ট ইয়ার। কিন্তু দেখেন, কনস্ট্যান্টলি ভেহিকেলটার দাম বেড়ে গেছে, পারফরমেন্স সেই হিসেবে বাড়ানো হয়নি, যার জন্য এখন ভ্যালু ফর মানি প্রোডাক্ট এটাকে আর বলা যাচ্ছে না। কিন্তু বাজাজ এটাকে চেঞ্জ করবে। ওরা চেতক টেকনোলজিস বলে একটা সেপারেট ওদের ব্রাঞ্চ বানিয়েছে, যেটা খালি ইলেকট্রিক ভেহিকেলস বানাবে, ডিজাইন করবে, বিক্রি করবে, আলাদা শোরুম থাকবে, একদম আলাদা সাবসিডারি নতুন টাইপের ভেহিকেল দেখতে পারবো। আর আশা করি সেটা হলে আমরা অনেক ভ্যালু ফর মানি প্রোডাক্টসও পাবো বাজাজ কোম্পানি থেকে। 6 নম্বরে আছে বাজাজের কম্পিটিটর, পেট্রোল ভেহিকেলস বিক্রি করে টিভিএস। এরা বিক্রি করেছে মোটামুটি 46,200 ইউনিটস। এদের আইকিউবের 3টে ভেরিয়েন্ট বানানোর পর থেকে এদের ভ্যালু ফর মানি, এদের পারফরমেন্স স্কুটার্সের খুব ভালো হয়ে গেছে, যার জন্য ওদের বিক্রি অনেক উপরে চলে গেছে। ইনফ্যাক্ট অক্টোবর আর নভেম্বর এই 2 মাসে ওরা 8,000টা ইউনিট করে বিক্রি করেছে প্রত্যেক মাস। এবার 5 নম্বরে আছে এথার ইলেকট্রিক। এদেরও জেনারেশন 3 প্রোডাক্ট লঞ্চ করার পর থেকে এদের সেলস অনেকটা উপরে গেছে। ইভেন এপ্রিল মাসে দেখতে গেলে মাত্র 2,000টার মতন ইউনিট বিক্রি করতো, তারপর লাস্ট 2 মাসে 7,000, 8,000 করে ইউনিটস বিক্রি করছে এই জেনারেশন 3 আসার পর। পুরো বছরে 51,200 ইউনিটস বিক্রি করে দিয়েছে। ফিউচারের জন্য অনেক বড় বড় প্ল্যান্স আছে। অলরেডি সেকেন্ড একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট খুলে নিয়েছে হোসুরে, অনেকগুলো শহরে ইনক্লুডিং কলকাতা, গুয়াহাটি, শিলিগুড়ি, সব জায়গায় এরা এদের শোরুম খুলতে পেরেছে। আর এই জানুয়ারির 7 তারিখে বলা হচ্ছে যে এদের একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারে কম দামে, 450X প্লাস, বা সেটা হলে ডেফিনেটলি এদের সেলস আরও উপরে যাবে। এবার 4 নম্বরে আছে এম্পিয়ার। এরা বিক্রি করেছে লাস্ট ইয়ারে 79,592 ইউনিটস। খুবই কনসিস্টেন্ট পারফর্মার, প্রত্যেক মাস এরা মোটামুটি 5,000, 6,000 করে ইউনিটস বিক্রি করে আসছে। আর এদের ডেফিনেটলি অ্যাম্বিশনসও খুব হাই আছে। টপ 3-তে খুব শিগগিরই এদেরকে দেখতে পারবে। কিন্তু এখনের জন্য থার্ড পজিশনে আছে হিরো ইলেকট্রিক। এক টাইমে এটা 1 নম্বরেই থাকতো। অনেক পুরোনো কোম্পানি, সবথেকে বড় ডিলারশিপ নেটওয়ার্ক আছে। আর এই বছর লাস্ট ইয়ার বিক্রি করেছে 96,900টা ইউনিটস। 1 লাখটা ইউনিট সেল করতে পারেনি। কিন্তু হিরো ইলেকট্রিকের যে কম্পিটিটর ওকিনাওয়া, হিরো ইলেকট্রিকের মতন এত পুরোনো তো না, এত বড় নেটওয়ার্ক তো না, কিন্তু এদেরও খুব পুরোনো কোম্পানি, অনেক বড় নেটওয়ার্ক আছে। আর এরা বিক্রি করতে পেরেছে 1,01,000 ইউনিট। কিন্তু এদের লাস্ট মান্থে এদের সেলস ডাউন হয়ে গেছিলো, 4,000 ইউনিটস মাত্র বিক্রি করতে পারলো এই FAME2 সাবসিডির ঝামেলা নিয়ে, যার জন্য এরা ডাউন হয়ে গেল। 1 নম্বর পজিশনে ওলা ইলেকট্রিক চলে আসলো। ওলা ইলেকট্রিক এই ওকিনাওয়ার থেকে বেশি বিক্রি করেছে, মাত্র 6,000টা ইউনিট। আগে আপনাদেরকে বলেছিলাম 1,08,000 ইউনিট বিক্রি করেছে। সেপ্টেম্বর মাস থেকে এদের ডিসকাউন্টস দেওয়া স্টার্ট হলো। ওলার S1 মডেলটা এরা আবার লঞ্চ করলো, বিক্রির জন্য ওপেন করলো, যার পর এদের সেলস অনেক বেড়ে গেলো। সেপ্টেম্বর মাসে 10,000টা ইউনিট বিক্রি হলো। তারপর অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে ওদেরকে ছোঁয়া মুশকিল, 15,000 ইউনিটের বেশি প্রত্যেক মাস এরা বিক্রি করে যাচ্ছে। এর বাইরে ওলা S1 এয়ারটাও লঞ্চ করছে, এপ্রিল থেকে সেটা ডেলিভারি স্টার্ট হয়ে যেতে লাগে। মোটরসাইকেলসের কথা বলছে, গাড়ি নিয়ে কথা বলছে, মনে হচ্ছে অনেক বড় বড় প্ল্যান্স আছে। আর ডেফিনেটলি ওলা ইলেকট্রিককে যদি 1 নম্বর থেকে হারাতে হয়, খুব মুশকিল কাজ হবে। এরকম আরও ভিডিওসের জন্য ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের কিছু বলার আছে কমেন্ট সেকশনে বলতে পারেন। আবার দেখা হবে। সংকল্প করুন, বিদ্যুৎ বাঁচান।